হ্যালো, আসসালামু আলাইকুম মাই লাভলি ভিউয়ার্স। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমাদের বাসার কাছে একটা খুব সুন্দর একটা পার্ক আছে, আজকে ওখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। এখানে তো লকডাউন চলছে এখন, তো পার্কটা অনেক সুন্দর, তো সবাই মিলে উপভোগ করুন। Hi guys, welcome back to Shanice Tiny Vlog. So today we're feeding the duck. Did I feed them, guys? You're not a duck. You are a ducky. মজা পাচ্ছো না ফিডিং করে জানি? Yeah. Now with lots of food for today's snack. Their lunch time. Oh, this white one. White duck. Come on. The white duck is. I'm feeding the duck. Yeah. Shani feeding করছে ডাক্স গুলোকে। ডাক্স গুলো মনে হচ্ছে হাংরি। ওহো। ওয়াও, এটা এত সুন্দর করে পাখা মেলে আসছে, ভেরি নাইস। শানি দেখো, শানি এটাকে দেখো, ও মাই গড, সো গুড। ওই যে সব আসছে এখন, খবর পেয়ে গেছে, সব এখন চারদিক দিয়ে আসতেছে, সব শানির কাছে আসতেছে। Katviraali. Hello. Asa. Come here. Oh. আছে? নাটস খেলে এটা দিলেও হবে অবশ্য। কি করছে ও, জানি কি খাচ্ছে? ও নাট খায়। Eating something. নাট খাচ্ছে। Wow, so cute. এটা কিউট না? ছোট্ট একটা লেক আমাদের বাসার কাছে, এটা খুবই সুন্দর। Amazing. শানি অনেক ডাকস আসছে, সবাই খবর। এটা পেখম দেখো, ময়ূরের মতো পেখম মেলছে, দেখছো? ভেরি নাইস। হ্যাঁ, এই দুইটা যে কি সুন্দর। ওয়াও, রিয়েলি
ওই একই একই Wow, very nice. কি পরিমাণ সুন্দর হ্যাঁ পাতাগুলো, নাইস। এই গাছটা আমার সবচেয়ে প্রিয় গাছ। এই গাছটা অনেক সুন্দর, পুরা দেখতে বট গাছের মতো, কিন্তু গাছটা চারিদিকে ডালাপালাগুলো এত সুন্দর করে ছড়িয়ে রাখে, রিয়েলি নাইস।